হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু শ্রীনিতিয়াস কিচেন। আজকের রেসিপি থোর ছোলার ডাল দিয়ে ঘন্ট। এর জন্য চাই থোর, ছোলার ডাল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, ধনে পাতা, নুন, হলুদ, তেল। এখানে আপনি সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি এখানে রিফাইন অয়েলই ব্যবহার করছি। আর চাই ঘি। সবার আগে থোর আর ছোলার ডাল একসাথে সেদ্ধ করে নেব। প্রেশার কুক করব, তাহলে ভালোভাবে সেটা সেদ্ধ হয়ে যাবে। আর ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে। এই তরকারিটা বানানোর আগেই 1 ঘন্টা আগে ছোলার ডাল ধুয়ে জলে ভিজিয়ে রাখলে তারপর প্রেশার কুকারে হুইসেল দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 3টে হুইসেল এসে গেছে। এই দেখুন আমাদের থোর আর ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা স্ম্যাশ করে নেব। এই দেখুন থোরটা আমরা স্ম্যাশ করে নিয়েছি। এবার এতে আমরা হলুদ আর নুন মিক্স করে নেব। নুন আপনি আন্দাজ মতো দেবেন। এটা সেদ্ধ আমাদের রেডি আছে। এবার আমরা কড়াইতে তেল দিয়ে লঙ্কা আর পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই করব আর ফোড়নও দেব। এবার আমরা গ্যাস অন করে প্যান নিয়ে প্যানে তেল নিয়ে নিয়েছি। এতে আমরা সবার আগে ফোড়ন দেব। এতে আমরা সর্ষে, ছোলার ডাল, কলাই ডাল আর জিরে ফোড়ন দেব, দিয়ে তাতে কারি পাতা দেব। এবার এতে কারি পাতা দিয়ে দিলাম। এবার সর্ষেটা ফুটতে থাকবে, তখন এতে আমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে সেটাকে ফ্রাই করব। এতে আমরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ছেড়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফ্রাই করব। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা থোর আর ডালের এই মিশ্রণটা ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আর কিছুক্ষণ হতে দেব। এই দেখুন আমাদের মোচা ঘন্ট রেডি হয়ে গেছে। এর ভেতরকার জলটাও পুরো শুকিয়ে গেছে। এবার এতে আমরা ঘি ঢেলে দেবো। এতে আমি 1 চামচ ঘি অ্যাড করছি। এবার গ্যাস অফ করে দিই। আপনার যদি একটু মিষ্টি খেতে ভালো লাগে তরকারিতে, তাহলে সামান্য চিনি দিয়ে দিতে পারেন। আর যদি আপনি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনি না দিলেই চলবে। আমি এখানে চিনি অ্যাড করছি না, কারণ অলরেডি পেঁয়াজ আছে। পেঁয়াজ অলরেডি একটু মিষ্টি টেস্ট দেয়। এবার আমরা এটাকে সার্ভ করব আর ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করব। আমাদের থোর ঘন্ট রেডি। এই রেসিপি আপনাদের পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশন বেলটিও প্রেস করতে ভুলবেন না যেন। ওকে ফ্রেন্ডস, বাই বাই।